নমস্কার, মাইসেল নকুলচন্দ্র অধিকারী আপনাদের অতি প্রিয় চ্যানেল রিয়েল ডায়েট সিস্টেমের তরফ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ জানাই সেই বন্ধুকে যিনি আজকে আমাকে অনুপ্রাণিত করেছেন বাত, পিত্ত ও কফ সম্পর্কে আলোচনা করার জন্য। হ্যাঁ বন্ধু, আয়ুর্বেদিক মতে বাত, কফ এবং পিত্তের ব্যালেন্স যদি বিঘ্নিত হয় তাহলে আমাদের যে কোনো ধরনের ক্রনিক ডিজিজ যেমন বাত, ডায়াবেটিক্স, হাইপারটেনশান, মাইগ্রেন, লাংসের কোনো রোগ, থাইরয়েড, যাবতীয় ক্রনিক রোগের অন্যতম কারণ হচ্ছে এই তিনটে জিনিসের সন্তুলন বিঘ্নিত হওয়া। এই জন্য এদেরকে ত্রিদোষ বলা হয়েছে। আজকে আমার এই ভিডিওতে আপনি যে বিষয়ের উপর জানতে পারবেন সেটা হচ্ছে বাত দোষ, এর লক্ষণ এবং কী কারণে বাত বাড়ে এবং কীভাবেই এই রোগের হাত থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারব। তাই যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি শ্রী নকুলচন্দ্র অধিকারী আপনাদের কথা দিচ্ছি, বাত দোষের হাত থেকে আপনারা নিজেকে একেবারে সম্পূর্ণ কিওর করতে পারবেন। তা বন্ধু, আসা যাক বাত দোষের যে লক্ষণ সেটা কিভাবে আমরা বুঝব। বাত মানে হচ্ছে গ্যাস, গ্যাস মানে বায়ু। বায়ু যেখানে যেখানে আমাদের শরীরে আটকে যায় সেখানেই যন্ত্রণা শুরু হয়। যদি এটা পেটে আটকে যায় মানে পেটের যন্ত্রণা, এটা যদি বুকে আটকে যায় মানে বুকের যন্ত্রণা, গাঁটে গাঁটে আটকে গেলে গাঁটের যন্ত্রণা, যাকে গেঁটে বাত বলা হয়। তাহলে প্রধান যে লক্ষণ সেটা হচ্ছে যন্ত্রণা। দ্বিতীয় যে লক্ষণটা দেখা যায় সেটা হচ্ছে ঘন ঘন ঢেঁকুর দেয়া। যদি বেশি বেশি করে আপনার গ্যাস উৎপন্ন হয়, সেটা যদি আপনার নিচের দিক দিয়ে না বেরোতে পায় তখন সে মুখের মধ্যে দিয়ে বেরোয়, যাকে ঢেঁকুর বলা হয়। তৃতীয় লক্ষণ হচ্ছে হেঁচকি, ঘন ঘন হেঁচকি টানা, মাথায় চক্কর আসা, পেট ফুলে যাওয়া, এগুলো বাত দোষের লক্ষণ বন্ধু। এখন এই লক্ষণ তো আমরা জানলাম, কী কারণে আমাদের শরীরে বাত বেড়ে যায় বা বাতের প্রকোপ বাড়ে সেটা এখন আসুন আলোচনা করি। তার প্রধান যদি কারণ হয়ে থাকে সেটা হচ্ছে খাবার সঠিকভাবে হজম না হওয়া। এখন দেখা যাক যে কী কী কারণে খাবার আমাদের হজম হয় না। তবে হ্যাঁ, প্রথমে যে কারণটা বলবো সেটা হচ্ছে এমন কিছু খাবার আছে যেটা অটোমেটিক্যালি গ্যাস উৎপন্ন করে, সেটা হচ্ছে ডাল জাতীয় খাবার। তাই ডালের তৈরি কোনো খাবার বা বেসনের তৈরি তেলে ভাজা চপ, ফুলুরি ইত্যাদি আমাদের খাওয়া সঠিকভাবে উচিত নয় বন্ধু। বিশেষ করে 20-22-এর পর থেকে খাওয়া উচিত নয়, কারণ এটা প্রচুর পরিমাণে গ্যাস উৎপন্ন করে। কারণ এটা আমাদের খাদ্য নয়, এটা হজম হয় না, যার ফলে হজম না হওয়ার ফলে এটা কি হয়, পেটে থেকে যায়। আর আপনি নিশ্চয়ই জানেন, যে কোনো জিনিস, ফল হতে পারে, সেটা সবজি হতে পারে বা রান্না করা কিছু খাবার হতে পারে, যদি পচন শুরু হয় তা থেকে কি হয়, দুর্গন্ধ শুরু হয়, গ্যাস শুরু হয়ে যায়। তাই আমাদের শরীরে যদি এই ডাল জাতীয় জিনিস হজম না হওয়ার ফলে যদি পড়ে থাকে, স্বাভাবিকভাবে তা থেকে গ্যাস উৎপন্ন হবে। দ্বিতীয়ত, ময়দা বা ময়দাজাত দ্রব্য, বাড়ি কাটা, যাকে বিয়া আটা বলা হয়, এগুলো তৈরি যে দ্রব্য সেগুলো কিন্তু আমাদের হজম হয় না। যেমন পাউরুটি, কেক, পেস্ট্রি, চানাচুর, এগ রোল, চাউমিন, পাস্তা, এগুলো বন্ধু আমাদের সঠিকভাবে হজম হয় না, যার ফলে এগুলো আমাদের পচন শুরু হয়, আমাদের শরীরে গ্যাস উৎপন্ন করে। তা যদি বাইরে বেরিয়ে যায় নিচে দিয়ে তাহলে ভালো, কিন্তু তা যদি না হয় তাহলে আমাদের বিভিন্ন জায়গায় এগুলো কিন্তু আটকে যায়। এছাড়া আরেকটা বিশেষ কারণে আমাদের খাদ্য হজম হয় না, সেটা হচ্ছে খাবার সাথে সাথে জল খাওয়া বা খাবার খাওয়ার ঠিক পরে জল খাওয়া বা ঠান্ডা জল খাওয়া, ফ্রিজের ঠান্ডা জল
অথবা বরফ বা আইসক্রিম খাওয়া, যার ফলে আপনার জঠরগ্নি সেটা কী হয়ে যাবে, শীতল হয়ে যাবে। আপনি যদি লক্ষ্য করে থাকেন, যখন আপনি খাচ্ছেন পেটে যদি হাত দেন, দেখবেন পেটটা খুব গরম আছে। তার কারণ ওই সময় জঠরগ্নি আপনার একেবারে উত্তপ্ত রয়েছে, কারণ খাদ্যকে হজম করার জন্য জঠরগ্নি ওই সময় উত্তপ্ত থাকে। তাকে যদি আপনি জল খেয়ে বা বরফ খেয়ে বা আইসক্রিম খেয়ে ঠান্ডা করে দেন, স্বাভাবিক কারণেই খাদ্য সঠিকভাবে হজম হবে না। আর হজম না হওয়া মানেই আপনার কী হবে, গ্যাস উৎপন্ন হবে। এছাড়া ওভার ইটিং, অতিরিক্ত খাওয়া। খাদ্য আজকাল আমাদের সুস্বাদু হয়েছে, যার ফলে আমরা অনেক সময় বেশি বেশি খেয়ে নিই। আর বেশি খেলে বদহজম তো হবেই। খাওয়ার সময় ভালো করে চিবিয়ে না খাওয়া, এটাও কিন্তু খাদ্য হজম হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। সেই জন্য বন্ধু, আমাদেরকে বেশি বেশি করে চিবিয়ে চিবিয়ে খাওয়া উচিত। খিদে না পেলে খাওয়া বদহজমের অন্যতম কারণ বন্ধু। তাই আমাদেরকে সাবধান থাকতে হবে। সর্বশেষ অন্যতম গুরুত্বপূর্ণ কারণ যেটা বলবো, সেটা হচ্ছে বৃহদন্তের কমজোরি। যদি আপনার বৃহদন্ত এই কঠিন খাবার খেয়ে খেয়ে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, দুগ্ধজাত দ্রব্য, এগুলো হচ্ছে হাই প্রোটিন বা ফ্যাট, যেগুলো আমরা সহজে হজম করতে পারি না, যার ফলে বৃহদন্ত কী হয়ে যায়, কমজোরি হয়ে যায়। কারণ সে তার কার্যকারী ক্ষমতাকে হারায়, সে মলত্যাগ ভালোভাবে করতে পারে না, যার ফলে কোষ্ঠকাঠিন্য তৈরি হয়। বডিতে ওই খাবারগুলো পচতে থাকে, অবশ্যই গ্যাস উৎপন্ন করে। তাহলে বন্ধু, গ্যাস বা বাত রোগের যে কারণ সেটা এতক্ষণে জানলাম। এখন আসা যাক কীভাবে আমরা এই রোগের হাত থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো। আমি আজকে প্রথমে কীভাবে রোগ যখন হয়ে গেছে তাকে মুক্ত করা যাবে সেই দিকটা বলবো। তারপরে আর যাতে রোগ না হয়, বাত দোষ না হয়, সে বিষয়টা আলোচনা করব। প্রথমে প্রাকৃতিক কিছু উপচার আছে বা প্রাকৃতিক কিছু ঔষধি আছে, সেই বিষয়টা বলবো। সেটা হচ্ছে আদা, রসুন আর মেথি দানা। এগুলো ত্রিদোষনাশক বলা হয়। আদা কয়েক টুকরো করে তাকে একটু রস বানিয়ে নিয়ে তাতে লেবু দিয়ে খাওয়া দাওয়ার 2 ঘন্টা পরে বা সকালবেলা উঠে যদি খান, তাহলে কিন্তু জমে থাকা যে গ্যাস সেটা কিন্তু বেরিয়ে যাবে বন্ধু। এছাড়া গার্লিকও ঠিক একই রকম কাজ করে। গার্লিক অভ্যর্থ কাজ করে বডির মধ্যে, শরীরের মধ্যে জমে থাকা গ্যাসকে তুরন্ত নিকালে দেয়। এছাড়া কোলেস্টেরল দূর করতে, হার্ট অ্যাটাকের লক্ষণ দেখা গেলে রসুন খাওয়া অবশ্যই অবশ্যই দরকার। মেথি দানা রাতে একটু ভিজিয়ে রাখুন, সকালে তার জলটা খালি পেটে খান। তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার শরীরে যে গ্যাস জমেছিল সেটা নিচের দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, অথবা ঢেকুরে আকারে সেটা বেরিয়ে যাচ্ছে। এখন কিছু উপচার আছে, সেটা বলবো। তুরন্ত ফল পাবেন। যদি আপনার গ্যাস শরীরে বেড়ে যায় বা বাত রোগ বাড়ে, তাহলে আপনি পেটে ভিজে কাপড় দিয়ে ক্লকওয়াইজ ঘোরান। এরকম 5-6 মিনিট ঘোরান, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার গ্যাস বেরোচ্ছে। এছাড়া বৃহদন্তে বা এক কথা পেটে ঠান্ডা গরম জলের সেক যদি 5-7 মিনিট দেন, তাহলেও কিন্তু আপনি অনেক উপকার পাবেন। পাশাপাশি যদি পেটে সাদা কাপড় বা থান কাপড় জড়িয়ে তাতে ভিজিয়ে দেন, 20-25 মিনিট রাখেন, তাহলেও কিন্তু ভালো উপকার পাবেন। এছাড়া অ্যানিমা, যাকে সঞ্জীবনী বলা হয়, একটা মরণাপন্ন ব্যক্তিকে যদি অ্যানিমার দ্বারায় তার মলত্যাগ করানো যায়, পেট পরিষ্কার করানো যায়, বৃহদন্তের পরিষ্কার করানো যায়, তাহলে কিন্তু সে বেঁচে যাবে বন্ধু। তাই অ্যানিমা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমাদের বডি থেকে লার্জ ইন্টেস্টাইনে জমে থাকা নোংরাটাকে দূর করে দেবে। তাহলে বন্ধু, এখন আমরা কিভাবে এই রোগের হাত থেকে মুক্তি পাবো সেটা জানলাম। এখন আসা যাক যে আর যাতে এই রোগ না হয়, তার জন্য আমাদের ডায়েট প্ল্যান কী আছে। তার জন্য বন্ধু, RDX বা রিয়েল ডায়েট সিস্টেমের যে ডায়েট প্ল্যান, সেটা হচ্ছে আপনি
রাতের বেলা 7টার মধ্যে খেয়ে নিলেন, তাহলে আপনি অটোমেটিক্যালি 14-15 ঘন্টার ইন্টারমিটেন্ট যে ফাস্টিং বা উপবাস সেটা পেয়ে যাচ্ছেন। সকালে 9টা-10টায় আপনি খান। প্রথমে জুস খাওয়া দিয়ে শুরু করুন। থোর, লাউ, ছাঁচি কুমড়ো, শসা, টমেটো সিজনাল যেগুলো পাবেন, রিজনাল যেগুলো পাবেন তা দিয়ে আপনি গ্রিন জুস একটা বানান। তাতে পালং হতে পারে, আপনার ধনেপাতা হতে পারে বা কারি পাতা হতে পারে। এছাড়া যে কোনো সবুজ পাতা দিয়ে যেগুলো মানুষের খাওয়া যাবে সেই রকম পাতা দিয়ে আপনি গ্রিন জুস বানান, সেটাকে খান। তারপরে আপনি সারাদিন 12টা 12:30 পর্যন্ত রিজনাল সিজনাল ফ্রুটস বা ফল খান। আর 1:30-2টোর সময় আপনি যে খাবারটা খাবেন, লাঞ্চ খাবেন, তার আগে বেশি পরিমাণে স্যালাড খান। তারপরে ভাত, মুড়ি, রুটি যেটা খাবার খান। তারপরে 4টে-5টার সময় আপনি বাদাম, ছোলায় অঙ্কুরিত করে সেগুলো খান। নারকেল একটু খেতে পারেন, ডাবের জল খান। আর তারপরে সন্ধ্যে 7টার সময় একেবারে রাত্রের ডিনার সেরে নিন। সেটা কি? মিলেট, অর্থাৎ আপনি জোয়ার, বাজরা, রাগি, এছাড়া সিধান্য মিলেট যেটা আপনি পেয়ে যাবেন অনলাইনে, সেটা খিচুড়ি বানাবেন, ডাল দেবেন না বন্ধু। বেশি বেশি করে সবজি দেবেন, একটু হলুদ আদা দিয়ে হালকা আঁচে সেটা রাঁধুন। রেঁধে 7টার মধ্যে এই খিচুড়িটা খাওয়ার আগে বেশি বেশি করে স্যালাড খান। স্যালাডের মধ্যে আপনি পারলে একটু নারকেল কুড়ো দিতে পারেন। এইভাবে আপনি যদি আপনার ডায়েটটাকে করতে পারেন, আমি কথা দিচ্ছি আর আপনার জিন্দেগিতে অর্থাৎ জীবনে আর কোনো দিন এই বাত রোগের আপনি শিকার হবেন না। আশা করি বিষয়টি আপনাদের কাছে আমি ক্লিয়ার করতে পেরেছি। যদি আজকের এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করলাম। আগামীকাল দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।